দিদি আমি সব কাজ করে দিয়েছি, আমি চলে যাচ্ছি। চেনটা কোথায় পেলি? মেম সাহেব দিয়েছে, এখানেই দাঁড়া। আম্মু আমি তোমাকে সোনার চেন গিফট করেছি আর তুমি কাজের মেয়েকে দিয়ে দিয়েছো? আরে কি হয়েছে, আমার মনে চেয়েছে তাই দিয়েছি। আমি কত খুশি করে আপনাকে চেনটা দিয়েছি আর আপনি কাজের মেয়েকে দিয়েছেন। ঈশিতা আমি ওকে চেন দিয়েছি, তোমার এতটা খারাপ লাগছে আর তুমি ওটা কি করেছো ওর সঙ্গে? এত লেট হলো কেন? তুমি হিন্দু হলেও লাইক সাবস্ক্রাইব করে দাও, মুসলিম হলেও লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকে দেখবো কার শক্তি বেশি। আপনার আজকে বার্থডে ছিল তাই গিফট নিতে গিয়েছিলাম, এই নিন। ও কি ভাবে এত কম দামি ওয়াচ আমি পরবো? এটা তো ডাস্টবিনে ফেলে দেবো। এই গিফটটা তো আমি দিদিকে দিয়েছিলাম, কিন্তু ডাস্টবিনে কেন ফেলে দিল? আরে ও কত খুশি হয়ে তোমার জন্য গিফটটা নিয়ে এসেছে আর তুমি কি করলে? ডাস্টবিনে ফেলে দিলে। প্লিজ আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি।